তো তার মানে তো এই না যে আপনি গোসল না করে থাকছেন, তাই না? সেটা আপনি জানেন না, আনএক্সপেক্টেড। এই নিশ্চয় তো অবশ্যই আছে যে বাইকের ক্ষতি হবে। হে ইব্রিয়ন, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মেট্রো বাইকার ইব্রাহিম। আই হোপ সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে বাইকের যত্নের ব্যাপারে একটু সচেতন হলাম, বাইকের কিছু যত্ন নেব। সো চলুন কী যত্ন নেব, কী করব, বাকি কথা মোটোভ্লগে বলি। সো লেটস গো। সো আজকের ওয়েদারটা খুব সুন্দর, আজকের ওয়েদারটা খুবই সুন্দর, বাট প্রবলেম হচ্ছে মেঘলা মেঘলা, তাই যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর বৃষ্টি হলে আমরা যারা বাইক রাইডার আছি এদের জন্য বাইক রাইড করতে একটু প্রবলেম হয়ে যায়, একটু রিস্কি হয়ে যায়। কারণ হচ্ছে রাস্তা পিচ্ছিল হয়ে যায়, রাস্তার কিছু কিছু জায়গায় শুধু পিচ থাকে বা বিটুমিন থাকে, যেই জায়গাগুলো বৃষ্টির দিনে খুবই পিচ্ছিল হয়ে থাকে আর খুব রিস্ক হয়ে যায় আমাদের বাইক রাইডারদের জন্য। সো এই আর কি। আর আজকের ভিডিওটি কী উদ্দেশ্যে বা কী নিয়ে সেটা হয়তো এতক্ষণে টাইটেল দেখে বুঝে গেছেন। সো যেটা মূল কথা সেটা হচ্ছে গিয়ে আমরা বৃষ্টির দিনে যারা বাইক রাইড করি তাদের বাইকের অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। আর যাদের আমার মতো বাসা থেকে বের হওয়ার পরে রাস্তার এরকম অবস্থা থাকে তাদের তো আরও বাজে অবস্থা। বাইক যতই ওয়াশ করি না কেন, যতই যা করি না কেন, এরকম রাস্তায় যখন আসি এই রাস্তা দিয়ে বাসায় ঢোকা বা বের হওয়ার সময় আবার নোংরা হয়ে যায়। সো বাইক যত ভালোই মতোই বা যত ভালো জায়গায় বা যত সুন্দর মতো ওয়াশ করে না কেন, সেই ওয়াশ রাখা যায় না, বাসায় ঢুকতে ঢুকতে আবার সেই একাকার অবস্থা হয়ে যায়। সো তারপরও বাইক ওয়াশ করি, তারপরও বাইক ওয়াশ করতে হবে। তার কারণ হচ্ছে গিয়ে বাইকের যত্নটা সবার আগে। সো আপনারা যারা চিন্তা করেন যে বৃষ্টির দিন বাইক ওয়াশ করে কি হবে, বের হলেই বা বাইক বের করলেই আবার একই অবস্থা হয়ে যাবে, কাদা লেগে যাবে, এরকম যাদের চিন্তাধারা আছে আমি তাদেরকে বলবো এরকম চিন্তাধারা বদলে ফেলুন। কারণ হচ্ছে গিয়ে আপনি নিজের কথা একবার চিন্তা করুন। আপনি যখন নিজে বৃষ্টির দিনে বাইরে বের হন, আপনি যে কোনো কারণেই ভিজে যেতে পারেন, আপনি যে কোনো কারণে আপনার গায়ে কাদা লাগতে পারে। তো তার মানে তো এই না যে আপনি গোসল না করে থাকছেন, তাই না? সো যেহেতু আপনি চিন্তা করছেন না আপনার গায়ে আবার কাদা লাগবে কিনা, সেই চিন্তা করে আপনার গোসল বন্ধ করছেন না। কারণ হচ্ছে গিয়ে যদি আপনি চিন্তা করেন বৃষ্টির দিনে আমি বাইরে গেলেই ভিজবো, বাইরে গেলেই কাদা লাগবে, সাপোজ আপনি মনে করেন গিয়ে আপনি রাস্তায় হাঁটছেন, পাশ দিয়ে একটা রিক্সা গেল, কাদা রাস্তা, জোরে রিক্সা গেল, সেই কাদা ছিটে আপনার গায়ে উঠলো, সেটা আপনি জানেন না, আনএক্সপেক্টেড। তো আপনি যদি এই চিন্তা করে গোসল না করেন, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন 1 সপ্তাহ যদি গোসল না করেন যে বাইরে গেলেই কাদা লাগতে পারে তাই গোসল করবো না, সো একবার ভেবে দেখুন সেটা আপনি পারবেন কি না। তো বাইকের ব্যাপারটা অনেকটা এরকম করে চিন্তা করেন। আপনারা যদি এই বৃষ্টির দিনে বাইক ঠিক মতো ওয়াশ না করেন এই চিন্তা করে যে কাদা তো আবার লাগবেই, এটা ভুল, দিস ইজ রং, টোটালি রং। বিকজ অফ আপনি যদি বাইক ওয়াশ না করেন সেক্ষেত্রে যে প্রবলেমগুলো হবে, বৃষ্টির দিনে যেটা হয় কাদার তো থাকবেই। বৃষ্টির দিনে আমরা যেহেতু অফরোডিং করি, আমরা যেহেতু ট্যুরে যাই বা ঢাকার মধ্যে আমরা তো সবাই মেন রোডের পাশেই থাকি না, যারা একটু অফরোডের দিক থাকে বাসা থেকে বের হলেই রাস্তায় পানি থাকে, কাদা থাকে। সো যেটা হয় সেটা হচ্ছে কি কাদা পানিগুলো একটু বেশি লিকুইড হওয়ার কারণে আপনার বাইকের বিভিন্ন জায়গায় ঢুকে যায়। যখন আপনার চাকা রান করে তখন হচ্ছে গিয়ে আপনার কাদাগুলো ছিটে মিটে অনেক ভিতরে ভিতরে ঢুকে, যেগুলো হচ্ছে আপনার ওয়াশ না করলেও ওই সব জায়গাগুলোতে মরিচা ধরে যেতে পারে, জং ধরে যেতে পারে, যার কারণে ওয়াশ করে রাখতে হবে যাতে আপনার বাইকের এমন কোনো জায়গায় কোনো ক্ষতি না হয় যে ক্ষতিটা আপনার বাইকের জন্য অনেক বড় একটা ক্ষতি হতে পারে, যেটা আপনি জানেন না বা যেটা আপনি চোখে দেখতে পাচ্ছেন না, এই আর কি। সো এই জন্য হচ্ছে বাইক বৃষ্টির দিনেও ওয়াশ করাটা জরুরি। আর একটা জিনিস মেনটেন করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনি বৃষ্টির দিনে যখনই বাইক বের করেন বাইকে তো কাদা লাগবেই,
এই কারণে যদি পসিবল হয়, যদি আপনি যেখানে বাইক রাখেন বা যে গ্যারেজে বাইক রাখেন বা যে বাসায় বাইক রাখেন, যদি সেখানে পানি মারার ব্যবস্থা থাকে বা পাইপের কোনো লাইন থাকে, চেষ্টা করবেন বাইক রাইড করে যখন বাসায় ঢুকছেন বা গ্যারেজ করছেন তখনই বাইকের ভিতরের সাইডগুলোতে চাকার নিচ দিয়ে ইঞ্জিনের ভিতরে পানি মারার। হ্যাঁ, তবে অবশ্যই ইঞ্জিন ঠান্ডা হওয়ার পরে, তার আগে না। সো পানি মেরে রাখলে যেটা হবে, একদম ভিতরে যে কাদাগুলো থাকে তখনও কাদাগুলো ভিজা থাকে, ভিজা থাকার কারণে পানি মারার সাথে সাথে সেই কাদাগুলো উঠে যায় বা পড়ে যায়। আর যখন আপনি বাইকটা সারা রাত্র বা সারাদিন রেখে দিচ্ছেন তখন এই কাদাগুলো শুকিয়ে যাওয়ার কারণে ওয়াশের সময় আপনার এমন অনেক জায়গা আছে যেখানে হাত দিয়ে আপনার পরিষ্কার করা যায় না, বা হচ্ছে মাইক্রোফাইবার যে ওয়াশ টাওয়েল আছে সেটা দিয়ে ওয়াশ করা যায় না, বা শুদ্ধ বাংলা বা একদম খাঁটি বাংলায় বললে হচ্ছে ওই জায়গাগুলোতে ঘষা মাজা করা যায় না, যেই সব জায়গাগুলোতে হাত যায় না। তো ওই সব জায়গাগুলোতে যখন কাদা ঢুকে শুকিয়ে যায় তখন ওই জায়গাটায় মোটামুটি 90 to 95% বা 98% মরিচে ধরার সম্ভাবনা থেকে যায়। সো এই কারণে চেষ্টা করবেন, যদি পানির কোনো লাইন থেকে থাকে বাইক সাথে সাথে গ্যারেজ করার সময় ইঞ্জিনটা একটু ঠান্ডা করে তারপর ভিতরে ভিতরে পাইপ দিয়ে পানি মারার, সেক্ষেত্রে হচ্ছে ওই প্রবলেমটা হবে না আশা করি। এটা বাইকের জন্য অবশ্যই ক্ষতিকর। আপনি যেরকম করে আপনার নিজের যত্ন নিচ্ছেন, আপনার বেবির যত্ন নিচ্ছেন, এই বাইকটাকেও আপনার বেবি মনে করে সেরকম যত্ন নেন, দেখবেন যে বাইক আপনাকে খুব ভালো সাপোর্ট দিচ্ছে, বাইক আপনাকে অনেক ভালো রাখতেছে। কারণ হচ্ছে গিয়ে আপনি যখন কোনো ট্যুরে যান বা যখন কোথাও বের হন কোনো উদ্দেশ্যে, হঠাৎ করে যদি বাইক খারাপ হয়ে যায় সেটা অবশ্যই আপনার কাছে ভালো লাগবে না। তো এইসব কারণেও বাইকের বিভিন্ন প্রবলেম হতে পারে, এই জন্য এগুলো খেয়াল রাখবেন আশা করছি। যদিও আমি পার্সোনালি আমার যে গ্যারেজে বাইক রাখি সেখানে পানির ব্যবস্থা না থাকার কারণে সবসময় পানি মারতে পারি না। আর তাছাড়া হচ্ছে আমি প্রতি ফ্রাইডেতে একবারই বাইক বের করার সুযোগ পাই, যেহেতু আমি জব করি তাই আমার সুযোগ হয় না শুক্রবার ছাড়া বাইক বের করার। সো আমি যেটা করি, শুক্রবার বা বৃহস্পতিবার রাতে যখন বের হই সারাদিন বাইক রাইড করে তারপর হচ্ছে আপনার শুক্রবারে বাইক ওয়াশ করে রাখি, অথবা হচ্ছে পরদিন বাইক ওয়াশ করে আবার রেখে দেই। যদিও এই শুক্রবারে বাইক ওয়াশ করার সুযোগ হয়নি, কারণ লাস্ট উইকে আমি গিয়েছিলাম হচ্ছে কুমিল্লায়। সো কুমিল্লা থেকে আসার পরে যেটা হয়, আস্তে আস্তে রাত্র প্রায় 2টা বেজে গিয়েছিল। তো তারপরের দিন সকালে আবার অফিস শুরু করেছি, এখন বন্ধুর সময় পাই নাই বাইক ওয়াশ করার। সো চলুন আগে আমার বাইকের অবস্থাটা দেখে আসি, তারপর বাকি কথা বলছি। সো এই হচ্ছে বাইকের অবস্থা, দেখতেই পাচ্ছেন। দেখে মনে হচ্ছে যে এমন কোনো জায়গা নেই যেখানে কাদা ঢোকেনি। তো এরকম অবস্থা থাকলে বুঝতেই পারছেন যে বাইকের কতটুকু ক্ষতি হয়। এরকম অবস্থা হলে বাইকের ঠিক কতটুকু ক্ষতি হয় সেটা হয়তো আপনাদের বোঝার বাকি নেই। দেখুন ইঞ্জিনের ভিতরেও কি অবস্থা, মানে যত দূর কাদা ঢোকা সম্ভব তত দূরে কাদা ঢুকেছে। সো এরকম যদি হয় তাহলে বাইকের ক্ষতি হবে না এই নিশ্চয়তা একটুও নেই, বাট এই নিশ্চয়তা অবশ্যই আছে যে বাইকের ক্ষতি হবে। সো এই জন্য বাইকের যত্ন করতে হবে 100%। তো বক তো অনেক হয়েছে, বাইকের অবস্থা তো দেখলেনই কী অবস্থা। সো এবার চলুন বাইকটাকে ওয়াশ করে আনা যাক। বাইকটাকে আজকে খুব ভালো করে ওয়াশ করব, যদিও প্রতি শুক্রবারই করি, বাট এইবার যেহেতু কাদা সহ বাইকটা রেখে দিয়েছিলাম তাই এবার নিজে দাঁড়িয়ে থেকে খুব যত্ন সহকারে বাইকটাকে ওয়াশ করাতে হবে। চলুন বাইক ওয়াশ করে আনি, তারপর বাকি কথা শেয়ার করছি।
বাইকের ওয়াশ শেষ। আচ্ছা, হাইওয়েতে যে এই উল্টা দিক দিয়ে বা হাইওয়েতে রিক্সা চলা যে কবে শেষ হবে, তার সমাপ্তি যে কবে ঘটবে সেটাই ঠিক বুঝে উঠতে পারছি না। এনিওয়েজ, বাইকের ওয়াশ শেষ, এখন যাচ্ছি বাসার দিকে। সো বাইকের ওয়াশ নিজে দাঁড়িয়ে থেকে দেখিয়ে দিয়ে খুব সুন্দর মতোই করার চেষ্টা করেছি। সো আজকের ভিডিওটা লং করব না, চলুন বাইকের ওয়াশ করার পরে বাইকের লুকটা কি হলো সেটা দেখে আসা যাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা লং করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। অ্যান্ড যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আপনার ভালো লাগার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো টিল দেন টেক কেয়ার, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।